আমাদের হবিগঞ্জ সহ অনেক এলাকায় খুব হুমকির মুখে আছে। আমাদের হবিগঞ্জবাসীও আজকে সারা রাত আমাদের ঘুম নাই। আমাদের হবিগঞ্জ শহর রক্ষার জন্য আজকে আমরা সারা রাত জাগ্রত রয়েছি এবং বিভিন্ন স্পটে প্রায় 12টা স্পটে আমরা বস্তা দিয়ে এই ছিদ্রগুলা বন্ধ করছি। এখনও ছিদ্রগুলা দিয়ে কিছু কিছু পানি বেরোচ্ছে, শহরের দিকে ঢুকছে। আমরা শহরবাসী খুবই হুমকির মুখে আছি। এখন আমাদের শহরের উপায় কি একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমরা অতি ঝুঁকিপূর্ণ নিয়ে চলাফেরা করতেছি। প্রায় 10 থেকে 12টা স্পট দিয়ে পানি যাইতেছে। আমরা সবাই এই গ্রামবাসীর উদ্যোগে আমরা আজকে রাত্রে ঘুমাই নাই এই পানির জন্য। আপনারা সবাই সতর্ক থাকবেন। শহর তলায় নদী ভাঙলে আমাদের সারা শহর, এদিকে সারা শহর তলিয়ে যাবে। মাটি ফালাই দিল তখন তো জ্বরের বলি এই যে জাল্লাবাদের রাস্তার যে বাঙ্গা, এই বাঙ্গা পূর্বও ভাঙছিল, কিন্তু আমাদের যে যারা জনপ্রতিনিধি আছে তাদের গাফিলতির কারণে এটা মেরামত করা হয় নাই, যে কারণে আবার নতুন করে ভাঙছে। এখন যে অবস্থা, এই রাস্তার পাশে যে কিছু ঘরবাড়ি আছে, এখন যারা বর্তমানে প্রশাসনের দায়িত্বে আছে, জেলা প্রশাসক সহ, তারা যদি উদ্যোগ না নেন জরুরি ভিত্তিতে, তাহলে এই বাড়িঘরগুলা ধ্বংস হয়ে যাইব। এবং কিছু ঘরবাড়ি আছে একবারে ঝুঁকিপূর্ণ, যেগুলো আজকে রাত্রেই হয়তো বাঙ্গার মধ্যে বিলীন হয়ে যেতে পারে। এর সাথে এক নেতা এরা টেনশন করাইছে, একটা কইয়াছে যেটা 3 জনে বাদ করে লিছে, বাদ করে সেটা আমার বাঘের মাঝে জ্বেলাইছে। হয়তো এইটা তোমরা এইটা ওইতো না যত তোমার আমার বাঘের না দিছে তোমার হইতো না। এরা বাদ করে লিছে 3 জনে, আমারে দিছেন বাদ। তো বাদ যখন দিছে নাম চিনি না ওনের, আমি তো বুড়া বুড়া মুখ চিনি কোন বড় সুরা গেছি আবার গিয়া আর কি মানুষ নাই বাঙ্গা দেখাচ্ছ আমার গোয়াল আমার গুড়া বাচ্চা হলটা গেছি গা কানু কই যাইমু আমার বাড়ি বড় নাই দেখে আমি ওখান আইয়া দর বানাই আমি বলছি তো আমার জীবকে আমার জায়গা জায়গা নাই, বাড়ি নাই, ঘর না, এখন তো আমরা অস্তিত্ব নাই। বাচ্চা লই আমরা কই যাইমু? হাতে যদি পানি আয়, পানি আইলে আমরা কিতা করবো? ওটা তো ভাই বান একটা আছে বাংলা থাকার পরেও কিন্তু পানি বাড়ছে। এই যে আয় এই ইটের খাঁচায় কংক্রিটে
ডানা ঝাপটায় ইচ্ছের পাখি, শহর জীবন বোঝে না তো মন, সবটুকু মনে হয় ফাঁকি। এখানে স্বপ্ন ভাঙার কান্না কেউ শুনেও যেন শোনে না, তাই বুকে ব্যথা কালশিটে, চোখে শুধু জল ছবি আঁকি। বন্ধ মনের অন্ধকারে মোছে না তো কালো